আমার জাল কাঁচা টমেটোর চাষ করেছে আর আমি এসেছি পাড়ার জন্য। না আমি ইয়া খাওয়ান লিগা তোর শুটকি দিয়া খাওয়ান লিগা বুঝছিস নাই পার মই যখন ভিডিও না করলে হইব। টমেটো যত দেখি আর পারতেই মন চাচ্ছে। এই সব কিন্তু পাইরে নিয়ে যাবো। ও এটা পাইকে গেছে গা। সবজি চাষ করতে কিন্তু আমার ভালো লাগে না, কিন্তু সবজি ছিঁড়তে অনেক ভালো লাগে। পাখির কি দরকার টমেটো খাবার? হ্যাঁ, পাখির কি খায়া কাম নাই? পাখি অনেকগুলো টমেটো খায় খায় রেখে দিছে। এই অসিজনের টমেটো ভাবা যায়? কার কার ছাদে এমন টমেটো আছে? না আমারও ভালো লাগে। কাঁচা টমেটো আমার সত্যি অনেক ভালো লাগে, তাই তো ইচ্ছা মতন পেরে নিলাম। কতগুলি দেখছেন?